ভাট গাছ বাংলাদেশের অনেক এলাকায় ঘেটু এবং বনজুই নামেও পরিচিত। এটিকে ভাটি গাছ বলা হয় আমাদের এলাকায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাটা কিন্তু আপনার অনেকটা কিন্তু ডিম্বাকৃতির। এই পাতাটা সাধারণত এই গাছটা 1 থেকে 1.5 মিটার কিন্তু লম্বা হয়ে থাকে। এই পাতার উপকারিতা, এই পাতাটা আপনারা বিভিন্ন এলাকায় ত্বকের স্কিনের সমস্যার উপরে ব্যবহার করা হয়। যদি কোনো পোকামাকড়ে কামড়ানোর ফলে সেই জায়গাটা যদি ফুলে যায়, এই পাতার ব্যবহারও প্রসিদ্ধ রয়েছে। এবং কিছু এলাকায় এটা কৃমিনাশক এবং জ্বর ব্যথা প্রদাহ ক্ষেত্রেও ব্যবহার করার ঐতিহাসিক ধারণা রয়েছে। তো আপনারা চাইলে আপনারা ঘরোয়া উপায়ে এই পাতার ব্যবহারটা আপনারা করতে পারেন।